সম্মানিত দর্শক মণ্ডলী, কাছে অথবা দূরে যে যেখান থেকেই ফার্ম অ্যান্ড হ্যাচারি চ্যানেলটিকে দেখছেন, সবাইকে জানাচ্ছি চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের প্রতি রইল স্পেশালি থ্যাঙ্কস, আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি ছোট্ট একটি রিকোয়েস্ট, দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। দর্শক মণ্ডলী, যারা উন্নত জাতের ছাগল পালনে আগ্রহী বা ছাগলের খামার করতে চান অথবা শখের বশে দু একটি ছাগল পালন করতে চান, তাদের জন্য সুখবর। অনেক উন্নত জাতের ছাগল পাওয়া যায় হাইলাকান্দি জেলার লক্ষ্মীরবন বাইপাসের নিকটে জহিরুল ভাইয়ের কাছে। ওনার কাছে রয়েছে একদম পিওর জাতের বিটল ছাগল, তুতাপুরি ছাগল, সিরোহি ছাগল, গুজরি, যমুনাপুরি, হরিয়ানা ইত্যাদি। শুধু তাই নয়, যে কোনো বয়সের যে কোনো জাতের ছোট অথবা বড় ছাগল অর্ডার করলেই আপনার অর্ডার অনুযায়ী উনি বাহির থেকে মাল এনে দিতে পারেন। এছাড়াও বরাক ভ্যালির যে কোনো জায়গায় প্রয়োজনে মাল ডেলিভারিও করতে পারেন। দর্শক মণ্ডলী, যদি আপনাদের কারো প্রয়োজন পড়ে তাহলে ভিডিওতে দেওয়া ওনার ফোন নাম্বারে সরাসরি ওনার সাথে যোগাযোগ করে নিতে পারেন। আর যদি ওনার ওখানে সরাসরি ভিজিট করতে চান তাহলে ওনার লোকেশনটিও আমি বলে দিচ্ছি। ভারতের আসাম রাজ্যের হাইলাকান্দি জেলার লক্ষ্মীরবন বাইপাসের নিকটে ওনার গড়। আর ওনার ফোন নম্বরটি হল 600017503777, আর ওনার নামটি হলো জহিরুল ইসলাম বড়বুইয়া। তো যাই হোক দর্শক মণ্ডলী, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। কথা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।